অ্যাডভেঞ্চার অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণে সচেতনতা তৈরিতে আমরা প্রাধান্য দিয়ে আসছি। এর পাশাপাশি দেশের সীমানা পেরিয়ে প্রকৃতি ও জীবনদল বিভিন্ন দেশের প্রকৃতি ও জীববৈচিত্র্যকে তুলে ধরছে। বিশ্বের নানা প্রান্তের প্রকৃতি ও জীববৈচিত্র্য নিয়ে আমাদের বিশেষ আয়োজন অ্যাডভেঞ্চার অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড। দর্শক মণ্ডলী, আফ্রিকা, ইউরোপ এবং এশিয়ার সংযোগস্থলে অবস্থিত পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার দেশ মিশর। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর কায়রো। ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা, বাণিজ্য সহ বিভিন্ন কারণে মিশরের অত্যন্ত গুরুত্বপূর্ণ নগরী। অ্যাডভেঞ্চার অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ডের আজকের পর্বে থাকছে মিশরের রাজধানী কায়রোর ঐতিহাসিক নিদর্শন নিয়ে কিছু তথ্য ও চিত্র। নীল নদের পাশ দিয়ে গাড়ি এগিয়ে যাচ্ছে। আমরা নানা জিনিসের মাঝখান দিয়ে যাচ্ছি। মূল উদ্দেশ্য হচ্ছে মিশরের কায়রোতে অবস্থিত N.M.E.C ন্যাশনাল মিউজিয়াম অফ ইজিপশিয়ান সিভিলাইজেশন, যেটা মিশরের অন্যতম বৃহৎ জাদুঘর, সেখানে যাওয়া। মিশরের কায়রোতে অবস্থিত N.M.E.C ন্যাশনাল মিউজিয়াম অফ ইজিপশিয়ান সিভিলাইজেশন মিশরের অন্যতম বৃহৎ জাদুঘর। পুরো জাদুঘরটি মিশরের প্রাচীন সভ্যতার ইতিহাসকে ধারণ করছে। এই মিউজিয়ামটি 2017 সালে আংশিক চালু হলেও আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় 2021 সালে। খুব বেশি পুরনো না হলেও জাদুঘরের সংগ্রহ প্রায় 50,000। জাদুঘরটির আয়তন প্রায় 4,90,000 বর্গমিটার। এত বড় আয়তনের এই সংগ্রহশালায় রয়েছে প্রাগৈতিহাসিক কাল হতে বর্তমান পর্যন্ত মিশরের ইতিহাস ও সংস্কৃতির বিভিন্ন নিদর্শন। এই জাদুঘরে 18 জন মিশরীয় রাজা এবং 4 জন রানীর মমি সংরক্ষিত আছে। কায়রোর পুরনো ইজিপশিয়ান মিউজিয়াম থেকে ন্যাশনাল মিউজিয়াম অফ ইজিপশিয়ান সিভিলাইজেশন, এখানে 17th সেঞ্চুরি থেকে 20th সেঞ্চুরির ডাইনেস্টির 22 জন রাজা রানীর মমি আনার সময় একটি জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেটি ফারাউস গোল্ডেন প্যারেড নামে পরিচিত। পুরো জাদুঘরটি 2টি ক্যাটাগরিতে সাজানো, একটি ক্রনোলজিক্যাল সময়ানুক্রমিক এবং অপরটি থিমেটিক বিষয়ভিত্তিক। এই মিউজিয়ামটি তৈরির সময় ইউনেস্কো কারিগরি সহায়তা প্রদান করেছিল। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পিরামিডের একেবারে কাছাকাছি সামনে। এখানে দুটো পাশাপাশি আছে পিরামিড, আরেকটি জাস্ট আমার বাঁ পাশে আছে। সবচেয়ে বড়টা মাঝখানে, তারপরে ছোট দুটি কাছাকাছি হাইটের। এই পিরামিডগুলোর মধ্যেই কিন্তু আমাদের সেই 4,500 বছর আগে এই ফেরাউন বলি অথবা ফেরোজ বলি, এবং এই যে নানা ধরনের যে সে সময় শাসন আমলে যারা মারা গিয়েছিলেন, সেই সময় তাদের কিন্তু এখানে তাদের মমি করে কাঠের চেম্বারের মধ্যে দিয়ে এখানে ভেতরে কবর দেওয়া হতো। গিজা এলাকায় কিন্তু এই পিরামিডগুলো একসময় এখানে নীল নদ ছিল, কিন্তু নীল নদ এখন আর এখানে নেই। এই যে পিরামিড,
এটা একটা সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য। কারণ এটা কিভাবে এত বড় বড় পাথর দিয়ে কিভাবে তৈরি করা হয়েছিল এটা নিয়ে কিন্তু এখনও গবেষণা চলছে। এবং কবরের ব্যাপারটি আবিষ্কার করা হয়নি, কিভাবে যে এই কাজটি করা হতো সেটাও কিন্তু এখনো রহস্যের মধ্যেই রয়ে গেছে। এই ধরনের আর্কিটেকচারাল নলেজ তাদের কিভাবে ছিল সেটা নিয়েও কিন্তু অনেক গবেষণা হচ্ছে। এখানে যে 3টি পিরামিড আছে, সারা ইজিপ্টে কিন্তু আরও পিরামিড আছে, যেগুলো অনেকগুলো ধ্বংস হয়ে গেছে, আবার কিছু এখনো আছে। এবং এটা সেই সময়ে তাদের শাসন আমলে যে কাজটি হয়েছে সেটা হচ্ছে যে আমরা আজকে যখন এখানে আসি তখন চিন্তা করি কি করে 4500 বছর আগে তাদের মাথায় এই ধরনের একটি স্থাপত্যের কথা মাথায় এসেছিল, পাশাপাশি কি করে তারা এটি করলো। সত্যি খুব আশ্চর্যের একটি জায়গা। আশ্চর্যের জায়গা হলেও আরেকটি ব্যাপার যেটা হলো যে এই যে পুরনো স্থাপত্য 4500 বছর ধরে কিন্তু এটা সংরক্ষণ হচ্ছে, এবং এই সংরক্ষণ কিন্তু একটি বিরাট ব্যাপার। এবং আমরা আমাদের বাংলাদেশে আমাদের যে নানা ধরনের পুরনো ঐতিহ্য আছে সেগুলোকে যদি সংরক্ষণ করতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু অনেক কিছু জানতে পারবে। এবং আমাদের এই ঐতিহ্যগুলো ধরে রাখা দরকার। সব কথার শেষ কথা, কনজারভেশন, সংরক্ষণ, এটা কিন্তু ইতিহাসের সাক্ষী এবং এটা আমাদের করা উচিত, এবং সেটা পরিবেশ বান্ধবভাবে করতে পারলেই সবচেয়ে ভালো। এবং যেই চেষ্টাটা এখানেও করা হয়েছে, যদিও মরুভূমির মধ্যে এই ধরনের একটি স্থাপত্য, তারপরেও তারা কিন্তু এটাকে খুব যত্নের সাথে সংরক্ষণ করছে। এখন এই যে পিরামিডের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে ছোট পিরামিড, এবং পাশে আরো 3টে পিরামিড আছে যেগুলো ভেঙে গেছে। এবং এখানে বেশ কিছু উট এবং পিরামিডের পাশে মানুষ যারা ঘুরে বেড়াচ্ছেন, তারা ভিজিটর যারা এসছেন তারা দেখছেন। আর এখানে বেশ কিছু ঘোড়ার গাড়ি, উটের পিঠে, ঘোড়ার পিঠে করে মানুষ কিন্তু পুরো এলাকাটা ঘুরে দেখেন, কারণ এটা একটা বিশাল এলাকা, হেঁটে দেখাটা খুব ডিফিকাল্ট। আর পিরামিডের ভেতরেও মানুষ যায়, কিন্তু খুব কষ্টকর যাওয়াটা, কারণ সুড়ঙ্গের মতো আমাদের কুজু হয়ে ঢুকতে হয় এবং বেশ লম্বা টানেল, সেই টানেলের মধ্যে হাঁটাটা কিন্তু এত সহজ ব্যাপার না। যাই হোক, এখানে একটি জিনিসের খেয়াল করলাম যে এই যে ঘোড়ার গাড়ি, উট এবং ঘোড়া, এই যে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সঙ্গে সঙ্গে এদের বিষ্ঠাগুলোকে কিন্তু পরিষ্কার করছে। লোক রয়েছেন, তারা কিন্তু এই বিষ্ঠাগুলোকে সঙ্গে সঙ্গে ক্লিন করে ফেলছে।
আমরা এখন স্পিংসের কাছাকাছি যাচ্ছি একটা পথ দিয়ে, কাঠের পাটাতন দিয়ে বানানো এটা, আর বড় বড় পাথরগুলো সব এখানে একটার উপর একটা রেখে এই স্থাপনাটা তৈরি হয়েছিল। বিশাল অবয়বের সিংহের শরীর, তার সাথে একটা বিশাল মাথার মানুষের মুখ, অনেক জায়গায় ভেঙে গেছে, কিছু সংস্কারের কাজ চলছে এখন। বেশ একটু উপরে উঠেছি আমি। সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য হলো পিরামিড আর এই স্পিংস। এই যে স্পিংস, এই সবগুলো পিরামিডের সামনে তৈরি করা হয়েছিল পিরামিড বানানোর 200 বছর পরে। এখানে পিরামিডের যাদের কবর আছে অথবা যারা শায়িত আছে, কারণ এখানে কিন্তু একটি জিনিস করা হতো, রাজা বাদশা যেই মারা যেত এদেরকে ফেরাউন অথবা ফারাও যারাই মারা যেত তাদের সাথে কিন্তু তাদের দাস দাসী এবং তাদের সমস্ত কাছের লোককেও মেরে ফেলে তাদের সাথে কবর দিয়ে দিত। তাদের বিশ্বাস ছিল যে তারা আবার পুনর্জন্ম হবে, এরাই তাদের সার্ভ করবে। আর এই স্পিংস বানানো হয়েছিল এই পিরামিডে যারা শায়িত আছে তাদেরকে রক্ষা করার জন্য। নানা ধরনের ভ্রান্ত ধারণা, সেই ভ্রান্ত ধারণা এবং মূর্তি পূজা সবকিছু মিলিয়ে এটা একটা বিরাট কর্মযজ্ঞ হয়েছিল সে সময়, 4500 বছর আগে। যাই হোক, লক্ষ লক্ষ লোক এখানে আসেন এই স্থাপত্য দেখতে, কারণ এটা এখন পর্যন্ত অনেক কিছুই জানা যায়নি কিভাবে এটার সৃষ্টি হয়েছিল। এবং এই পিরামিডে বড় বড় পাথরের স্ল্যাব যেটা দিয়ে এই পিরামিডগুলো তৈরি করা হয়েছে, সেটা সত্যি এই টেকনোলজি সেই সময় 4500 বছর আগে কিভাবে তাদের মাথায় এসেছিল, ওই আর্কিটেকচারাল যে নলেজ, সে নলেজ কিভাবে তাদের মধ্যে এসেছিল, সেটা সত্যি আশ্চর্যজনক। যাই হোক, একটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে ইজিপ্টের ইতিহাস এবং এই ইতিহাসকে ধরে রাখার জন্য এই রহস্যকে তারা খুব ভালোভাবে সংরক্ষণ করার চেষ্টা করছেন। আমাদের দেশেও কিন্তু নানা ধরনের ঐতিহ্যবাহী জায়গা আছে, নানা ধরনের স্থাপত্য আছে, আমাদেরও কিন্তু সেগুলো সংগ্রহ করা উচিত ইতিহাসের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। ইতিহাসকে বাঁচিয়ে রাখতে হলে কিন্তু পুরনো নানা ধরনের স্থাপত্য বলি অথবা জায়গা বলি, সেগুলো কিন্তু আমাদের সংরক্ষণ অবশ্যই করতে হবে। এই পিরামিড, যে পিরামিড সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য, এই পিরামিড দেখতে সারা পৃথিবীর থেকে লক্ষ লক্ষ লোক সারা বছর আসে এই ইজিপ্টে, গিজাতে। আমি এখানে আসার পরে মমি দেখেছি, এই পিরামিড দেখেছি, এবং এই যে দেখার ব্যাপারটি, এই দেখার ব্যাপারটির সাথে একটি জিনিস হলো যে পরিবেশ বান্ধব যে একটি ব্যবস্থা, পরিবেশকে সংরক্ষণ করে যে ঐতিহ্যবাহী জিনিসগুলো
সংরক্ষণ করা যায় তারই একটি প্রমাণ কিন্তু এই পিরামিড। 4500 বছর ধরে সংরক্ষণ, চারটিখানি কথা না কিন্তু। সুতরাং সেই ব্যাপারটি কিন্তু ঘটেছে এইখানে, এই গিজাতে। সুতরাং আমরা বাংলাদেশে, আমাদের বয়স বাংলাদেশের খুব বেশি নয়, কিন্তু আমরা কি সেভাবে আমাদের ঐতিহ্যবাহী জায়গাগুলোকে, কিন্তু ঐতিহ্যবাহী যেসব স্থাপত্য সেগুলোকে কি আমরা সংরক্ষণ করতে পারছি? আমাদের কিন্তু করা উচিত আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এবং সেটা কিন্তু যখন এখানে আসলাম তখন কিন্তু খুব বেশি ফিল করেছি যে সত্যি এই ধরনের একটি ব্যবস্থাপনা, এই ধরনের একটি সংরক্ষণ কত কঠিন হতে পারে। Pharaoh of the 4th dynasty, 4,500 years ago. Here is the great pyramid which he built to defend himself against death. 455 feet high. He achieved the building of the highest monument, the cathedrals of Florence and Milan, Westminster Abbey and St. Paul's. 3 million blocks of stone, some of them weighing 30 tons, were assembled by Cheops' faithful workmen to achieve this fabulous construction. At the center of it, the pharaoh planned his inner chamber, where his mummy was to lie in splendor for eternity. At the foot of this pyramid, in the rock, a temple is figure, showing a noble face, the nose aquiline, the jaw determined, and the hieroglyphs represent. It too bears an inscription, Khephren is great. Yet, out of respect for his father Cheops, Khephren built his pyramid on a slightly smaller scale. Has come down to us sculpted in green diorite streaked with white, a rare stone he brought back from an expedition. Here he is, close to us, in the guise of the Sphinx, carved in rock near his tomb. শুধু দর্শক, আমরা তখন দেখলাম মিশরের প্রাচীন শহর কায়রোর বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। জনবহুল এই শহরটি শুধু মিশর নয়, বরং আফ্রিকা মহাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। কায়রোতে মিশরে কয়েক হাজার বছরের প্রাচীন ইতিহাস যেভাবে সংরক্ষণ করা হচ্ছে, সেখান থেকে শিক্ষা নিয়ে আমরাও এদেশের ঐতিহাসিক নিদর্শনগুলো সংরক্ষণ করতে পারি। সুন্দর প্রকৃতিতে গড়ি সুস্থ জীবন, এই আশা নিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।